এই ছোট্ট পাখিটাকে দেখুন। এর নাম মাছরাঙা, কিন্তু এর জীবন মোটেও সহজ না। মাছরাঙা ঘন্টার পর ঘন্টা চুপচাপ বসে থাকে, শুধু একটা সুযোগের অপেক্ষায়। পানিতে ছোট একটা মাছ দেখা মাত্রই একদম নিখুঁতভাবে ঝাঁপ দেয়। অনেক সময় সে শিকারে ব্যর্থ হয়, তবুও সে হাল ছাড়ে না, বারবার চেষ্টা করে, কারণ সে জানে বাঁচতে হলে চেষ্টা করতেই হবে। এই পাখিটা আমাদের একটা বড় শিক্ষা দেয়, ব্যর্থ হলেই সব শেষ হয়ে যায় না, বরং ব্যর্থতায় আমাদের শেখায় কিভাবে আবার উঠে দাঁড়াতে হয়।